আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু দেখব হচ্ছে মাইক্রোওয়েভ ইলেকট্রিক ওভেন এবং হচ্ছে কনভেকশন ওভেন এগুলো কিভাবে কাজ করে এবং বাজারে কোনটা ভালো পাওয়া যায় এবং ফাইনালি আমরা আসলে কোনটা নিতে পারি, এই সবগুলো জিনিস হচ্ছে আজকে একটু দেখার চেষ্টা করব। প্রথমে যদি আমি আসি মাইক্রোওয়েভ কী এবং কীভাবে কাজ করে সেটা একটু বোঝার চেষ্টা করি, একটু সহজেই বলার চেষ্টা করব। মাইক্রোওয়েভ ওভেন হচ্ছে যে আপনার শুধু খাবার গরম করবে। এইটা হচ্ছে একটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ ওর মাঝে হচ্ছে ও দেয় খাবারের ভিতরে। খাবারের যতগুলো পার্টিকেল আছে সবগুলো পার্টিকেলকে সে হচ্ছে ও হচ্ছে ভাইব্রেট করে। ভাইব্রেট করার ফলে পার্টিকেলগুলো গরম হয়। গরম হওয়ার পরে পুরো খাবারটা গরম হয়, ঠান্ডা খাবারটা গরম হয়। কিন্তু এইটা কিন্তু আপনার খাবারটা কিন্তু কোনোভাবেই হচ্ছে রান্না করার জন্য এটা কিন্তু করা হয় না। এটা দিয়ে আসলে রান্না ভালো হবে না। আপনার এটা দিয়ে হচ্ছে শুধুমাত্র খাবার যদি গরম করেন তাহলে হচ্ছে এই খাবার গরম করার জন্য মাইক্রোওয়েভ ওভেন ব্যবহার করা যেতে পারে। এটা আমার একটা ডায়ো কোম্পানির পুরনো, প্রায় 11 বছর হয়েছে এই ওভেনটা। এটা এখনও রান করছে। এটাতে শুধুমাত্র খাবার গরম হচ্ছে, আর কিছু না। আচ্ছা, এখন যদি আমরা একটু আসি সেটা হচ্ছে যে ইলেকট্রিক ওভেন কি বা কীভাবে সে কাজ করছে। ইলেকট্রিক ওভেনটা হচ্ছে যে আপনার খাবার বানানোর জন্য, অর্থাৎ বেকিং ওভেন। আপনার কোনো কিছু যদি গরম না, আপনার কোনো কিছু যদি আপনি তৈরি করতে চান হিট দিয়ে আগুনের মতো, সেইটার করার জন্য হচ্ছে আপনার এই ইলেকট্রিক ওভেন দরকার হবে। এটা হচ্ছে শার্পে একটা ইলেকট্রিক ওভেন। এটা হচ্ছে আপনার 42 লিটার একটা ইলেকট্রিক ওভেন। ইলেকট্রিক ওভেনে বিভিন্ন রকম ইলেকট্রিক ওভেন থাকে, তো বাট ওদের মেকানিজমগুলো খুবই সিম্পল। উপরে 2টা রড থাকে, নিচে 2টা রড থাকে। তো রডে কম বেশি হতে পারে আপনার ক্যাপাসিটি অনুযায়ী। এই রডগুলো মূলত গরম হয়, আগুনের মতো গরম হয়ে যায় এবং এই রডগুলোর থেকে আসলে মূলত হিট হয়। সেই হিট থেকে আপনার এই জিনিসটা গরম হচ্ছে। আমরা যে হচ্ছে বেকারিতে যে ওভেন দেখি অথবা যে হচ্ছে চুলা টুলা দিয়ে করে, সিম্পল এটা একটা চুলা, ঠিক আছে। ও হচ্ছে জাস্ট জিনিসগুলো গরম করে, গরম করার থেকে আপনার এইখান থেকে এটা করে। আর এইটা দিয়ে গ্রিলের করানো যায় আর কি। জাস্ট এটা একটা গরম করার চেম্বার। আচ্ছা, যদি আমরা এরপরে চলে যাই হচ্ছে কনভেকশন ওভেনটা কি। কনভেকশন ওভেনটা হচ্ছে যে এই আপনার ইলেকট্রিক এবং আপনার হচ্ছে ইলেকট্রিক এবং হচ্ছে এই যে নর্মাল যে ওভেন, ইলেকট্রিক এবং হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন, এই দুইটার কম্বিনেশন যদি আমি করি তাহলে সেটাকে বলছে কনভেকশন ওভেন। অর্থাৎ অনেক সময় আপনার এই জায়গার অভাবে অনেকে যেটা করে যে আমি 2টা ওভেন না কিনে আমি একটা ওভেন কিনবো। সে একটা ওভেন করার জন্য ওরা যেটা করেছে যে আপনার একটা ওভেনের 2টা জিনিস নিয়ে আসছে। অর্থাৎ এর ভিতরে হচ্ছে আপনি গরমও করতে পারবেন নর্মাল যে হচ্ছে মাইক্রোওয়েভ ওভেনের মতো, আবার সেম আপনি এটার সাথে হচ্ছে গ্রিল অথবা এটাতে যে কুকিং সেই ফ্যাসিলিটিটাও আপনি এটা পাবেন। তো এটা যেমন একটা হচ্ছে, এটা একটা শার্পে একটা কনভেকশন ওভেন। এইটাতে আপনি যদি দেখেন, এইটাতে নর্মালি যে হচ্ছে আপনার এই যে চাকা আছে, মানে ডিশটা আছে, এটা দিয়ে আপনি গরম হবে সব কিছু। আবার সাথে দেখেন এক্সট্রা ওর কয়েল দেওয়া আছে উপরে, পাশে এবং উপরে। এই যে কয়েল দিল, এই কয়েল দিয়েটা কিন্তু ওকে হচ্ছে গ্রিল ফ্যাসিলিটি দিল অথবা আপনার ইলেকট্রিক ওভেনের ফ্যাসিলিটি দিল। আর নর্মাল যে হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন ফ্যাসিলিটি সেটার ভিতরে আছেই। তো একই সাথে মাইক্রোওয়েভ ওভেন এবং হচ্ছে ইলেকট্রিক ওভেন, এই দুইটো কম্বিনেশন নিয়ে ও হচ্ছে কাজ করছে। আচ্ছা, তো এখন আমরা যদি দেখতে চাই যে আমার বাজারে কোন ওভেনগুলো হচ্ছে মোটামুটি আসলে কোন প্রাইসে পাওয়া যাচ্ছে, সবার লাস্টে আমরা দেখবো হচ্ছে যে কেন আমরা কোন ওভেনটা কিনবো এবং কেন আমি সেটা সাজেস্ট করছি। আচ্ছা, যদি আমরা এখন একটু দেখতে চাই যদি বাজারে কোন ওভেন পাওয়া যাচ্ছে, বাজারে মোটামুটি যে আপনার এই এখন আমি যেটা কিনেছি ডায়োর যেটা মাইক্রোওয়েভ ওভেন, এই ওভেনটা আসলে এখন পাওয়া যাচ্ছে না। আপনার এটা অনেক পুরনো। এখন হচ্ছে যে আমি রিসার্চ করে বা আমি বেশ কিছুদিন ধরেই দেখেছি যে স্যামসাংয়ের একটা ওভেন বেশ আর কি সবচেয়ে আর কি ব্র্যান্ডের ভিতরে কম দামে স্যামসাংয়ের এই ওভেনটা বিক্রি হচ্ছে। অনেক ধরনের চাইনিজ ওভেন তো আছেই, বাট এই স্যামসাংয়ের এই সলো ওভেনটা 14,000 টাকা দাম। কিছুদিন আগে ওটা 13,300 ছিল। এটা আমি 3টা কিনেছি, 3টা আমার আত্মীয়দের কিনে দিয়েছি। তো 14,000-এর এই 20 লিটার ওভেনটা মোটামুটি সব দিক দিয়ে বিবেচনা করলে এই ওভেনটা ব্র্যান্ড হিসেবে, যেহেতু আমরা ওয়ারেন্টি সহ পাচ্ছি, স্যামসাং হিসেবে সবচেয়ে সাশ্রয়ী এবং বেশ ভালো একটা ওভেন। আচ্ছা, তো এইটার প্রাইস পরে হচ্ছে আপনার 14,000 টাকা। এইটাতে 1 বছর ওয়ারেন্টি সহ পাবেন। এটা ট্রান্সকম ইলেকট্রনিক্স ওরা বিক্রি করছে। এই ওভেনটার সার্ভিসটা বেশ ভালো পাচ্ছে। আমি যদি একটু ব্র্যান্ড নিয়ে কথা বলছি, ব্র্যান্ডের ভিতরে কম, ঠিক আছে। 20 লিটার ওভেন, এটাকে শুধু আপনি গরম করবেন, ও আর কিন্তু কিছু করবে না। ও হচ্ছে রান্নাবান্না এগুলো হচ্ছে কিছু করতে পারবে না, ও জাস্ট শুধু গরম করবে। আচ্ছা, এইটার হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে 800 থেকে 1150 ওয়াট। 800 ওয়াট থেকে ভ্যারিয়েবল আর কি, 1150 ওয়াটের ভিতরে ও কাজ করে।
আচ্ছা, এরপরে যদি আমি চলে যাই সেটা হচ্ছে যে ইলেকট্রিক ওভেন। বাজারে ইলেকট্রিক ওভেন কোনটা আছে? বাজারে ইলেকট্রিক ওভেন আছে হচ্ছে যে আপনার এইটাও হচ্ছে একটা স্কোয়ার আনে, সেটা হচ্ছে শার্পের ইলেকট্রিক ওভেন। তিনটা ওভেন পাওয়া যাচ্ছে, 35, 42 এবং 60। 60 লিটারটা আসলে অনেক বড়, সেটা আসলে দরকার হবে না। 42 লিটারটা মোটামুটি ঠিক আছে। আর কি বলে 35 লিটারটার অনেক ছোটো। আমার শুরুতে যেটা ছিল সেটা 42 লিটার ছিল, এটা 11,000 টাকা। ওকে, তাহলে 11,000 টাকা যদি হয় তো সেই ক্ষেত্রে আপনার এই ওভেনটা কিন্তু বেশ ভালো মানের এবং বেশ ভালোই সার্ভিস দিচ্ছে, বেশ বড় সাইজের। আমরা শুরুতেই দেখতে পাচ্ছিলেন যে এটা কিন্তু বেশ বড় সাইজের, এবং এটা হচ্ছে 1800 ওয়াটের হচ্ছে একটা ওভেন, 42 লিটারের। এইটা বাসা বাড়ির জন্য মোর দেন এনাফ। এর থেকে বড় আসলে যদি আপনি রেগুলার ইউজ করেন তাহলে এর থেকে বড় আসলে আপনার প্রয়োজন পড়বে না। আচ্ছা, এরপরে আমরা যদি আসবো সেটা হচ্ছে কনভেকশন ওভেন। কনভেকশন যদি নেন তাহলে আমরা যেটা দেখেছি সেটাই হচ্ছে যে শার্পের কনভেকশন ওভেনগুলোই ভালো। এছাড়া আরও অন্যান্য ব্র্যান্ডের হয়তো আপনি পাবেন, বাট শার্পের কনভেকশন ওভেনটা আমি প্রেফার করব। এখানেও 3 রকমের ওভেন আছে কনভেকশনের ভিতরে। তারপরে হচ্ছে আমি যেটা দেখবো সেটা হচ্ছে 26,000 টাকার যেটা শুরু, সেই ওভেনটা আমরা এখানে দেখেছি, এবং এই ওভেনটাই আমরা যদি নিতে চাই তাহলে এটা হচ্ছে 26,000 টাকা পড়ে। আচ্ছা, 26,000 টাকা যদি পড়ে 25 লিটার, এটা কিন্তু আপনার গ্রিল এবং হচ্ছে কি বলে মাইক্রোওয়েভ গরম করার ফ্যাসিলিটি দুইটা সহই। আচ্ছা, এখন আমার কোশ্চেন আসবে আসলে তাহলে আমি কোনটা নিব? 26,000 টাকা এইটা নিলেই তো আমার একসাথে হয়ে যাচ্ছে। আমি এক ফ্যাসিলিটির ভিতরে হচ্ছে আমি দুইটা রাখতে পারতেছি, আমার হচ্ছে জায়গা হচ্ছে না, ঝামেলা হচ্ছে না। আচ্ছা, এই কনভেকশন ওভেনটা হচ্ছে যে আউটপুট কনভেকশন যদি আপনি চালান 2400 ওয়াট, আর হচ্ছে গ্রিল যদি চালান 1400, আর যদি মাইক্রোওয়েভ চালান 800। ওকে, আচ্ছা, তো যেটা বলছিলাম যে কোনটা কিনবেন আপনি, তো এটা কিনলে ঝামেলা শেষ, একটা জায়গার ভিতরে হয়ে যাচ্ছে। কিন্তু আমি যেটা মনে করি সেটা আসলে যে আপনার এই কি বলে একটা কনভেকশন ওভেন না কিনে, 26,000 টাকা দিয়ে না কিনে একটা মাইক্রোওয়েভ এবং হচ্ছে একটা ইলেকট্রিক ওভেন কেনাটা আমি মনে করি যে হচ্ছে বেশি যুক্তিযুক্ত। আচ্ছা, তো এখন আমার মতে আপনি যদি একটা মেশিনের উপর বারে বারে যদি আপনি প্রেশার করেন, আপনি এই কনভেকশন করতেছেন, আপনি এই বেকিং করতেছেন, এই মাইক্রোওয়েভ দিয়ে গরম করতেছেন, তাহলে ওই জিনিসটার উপরে অনেক প্রেশার পড়ে যায়, মেশিনটার উপর প্রেশার পড়ে। হয়তো এগুলো অনেক ক্যাপাসিটি নিয়ে আছে, বাট আমার ধারণা বা আমার ব্যক্তিগত মতামত সেটা হচ্ছে যে এদের উপর আসলে মেশিনটার উপর প্রেশার পড়ে যায়। আমার এই দায়ো ওভেনটা ও আমাকে সার্ভিস দিচ্ছে প্রায় 11 বছর বা 12 বছর। তো এই 12 বছর আমাকে সার্ভিস দিচ্ছে, আমার ফিল করি যে ও জাস্ট একটা জিনিসই করে যাচ্ছে, জাস্ট গরম করে যাচ্ছে। সো এই কারণে কিন্তু সে ভালো সার্ভিস দিচ্ছে এবং 12 বছর ধরে কাজ করছে। আবার ইলেকট্রিক ওভেনটা ও শুধু আমাকে বেকই করে যাবে, আর কোনো কাজ নাই ওর। সো ও বেকই করে যাবে। তাহলে আপনি এই ওভেনটা পড়তেছে 11,000, আপনি যদি স্যামসাং ওভেনটা কিনেন সেটা পড়তে 14,000, দুইটা মিলে কিন্তু 25,000 টাকা। তো দুইটা যদি কিনেন তাহলে কিন্তু আপনার এই মেশিনের উপর প্রেশার কম পড়বে, কিন্তু আপনি যদি একটা কনভেকশন কিনেন তাহলে কিন্তু এই মেশিনটার উপর প্রেশারটা অনেক বেশি উঠবে। সো সেই ক্ষেত্রে আর এই কনভেকশনে যেই কুকিং হয় তার থেকে অবশ্যই আপনার এই মাইক্রো ইলেকট্রিক ওভেনে কুকিংটা বেশি। তো আমি প্রেফার করব আপনারা দুইটা ওভেন কিনেন, একটা না কিনে দুইটা ওভেন কেনাটা আসলে বেশি যুক্তিযুক্ত আমার কাছে। তো সেই ক্ষেত্রে দুইটা কিনে আমার ধারণা আশা করি একই প্রাইসে